আসসালামু আলাইকুম। এখানে দেখো, এটা হবে কমেট, যে হাম্মাম বাথরুমে যে কমেটটা হয় সেটা হবে কমেটে। এখান দিয়ে পানির লাইন, যেটা হলো পানির লাইন, এটা হলো কমেট হবে। এখানে কাছে চলে যাবে, এটা এই জন্য এই পাইপে রাখা হয়েছে। আর এই পাইপে যে এটা হলো ফ্লোর টপের পাইপ, এটা হলো এসির পাইপ। এটা হলো এখানে ওয়াশ বেসিন হবে, এই বেসিনের এই পাইপ ড্রেন পাইপ। এটা আবার এটা হলো এখান থেকে গোসল করার জন্য এখানে ঝর্ণা হবে। এখানে একটা ফ্লোর টপ দেওয়া আছে, মাছ পায়ার হবে এখানে। এখান থেকে পানি চলে যাবে, এটা দিয়ে চলে এখানে, এটা দিয়ে আসবে এখানে। এটা বড় মাছ পায়ার হবে এখানে, এটা ফ্লোর টপ আর কি। এখান দিয়ে পুরো বাথরুমের যে পানিটা হবে এই পাইপ দিয়ে পানিটা চলে যাবে এখান দিয়ে। এখানে টপ হবে, মাছ পায়ার হবে টপের উপরে। এখান দিয়ে পুরো পানিটা এই পাইপ দিয়ে বাহিরে, ড্রেন পাইপ বাহিরে চলে যাবে কাঁচরা। এটা হলো এই সিস্টেমের যে ইংলিশ কমেটের এই পাইপটা ইংলিশ কমেটের জন্য কাঁচরা যাওয়ার জন্য ঠিক এইভাবে এটা এটা আমার দ্বিতীয় পার্ট। এই দেখুন কীভাবে যাবে। পানি চলে যাবে এই লাইন দিয়ে ডাইরেক্ট বাহিরে। এটা হলো কমেটের, আর এটা হলো কাঁচা পানি যাওয়ার জন্য। এটা আর একটা এটা হলো আপনার গাছালা রুম বলে আরবিরা, যে কাপড় চোপড় দেওয়ার জন্য যেখানে ওয়াশ মেশিন রাখা হবে, এটারে ওয়াশ মেশিন রাখার জন্য গাছালা রুম বলা হয় আর কি আরবিতে। দেখুন এখানে একটা ওয়াশ মেশিন, এখানে তিনটা ওয়াশ মেশিন রাখার জন্য তিনটা সিস্টেম করা হয়েছে, 1 2 3, ঠিক আছে। এই দেখুন এটা দিয়ে পানি আসবে ড্রেন পাইপ, এটাও ড্রেন পাইপ, এটাও ড্রেন পাইপ। আর যে নিচে কালো পাইপটা দেখা যাচ্ছে ওটা হলো এসির ড্রেন পাইপ। এই তিনটা দিয়ে পানি আসবে এই ফ্লোর টপে, এই ফ্লোর টপ দিয়ে পানিটা বাহিরে চলে যাবে এই পাইপটা দিয়ে। যে 4 ইঞ্চি যে পাইপ, 3 ইঞ্চি যে পাইপটা দেখা যাচ্ছে ওই পাইপ দিয়ে পানি বাইরে চলে যাবে, কাঁচরা পানি। আর এটা হবে ফ্লোর টপ বড়, এখানে উপরে যে পানিটা হবে বা পানিটা ফলে রাখলে ওই পানিটা এখান দিয়ে চলে যাবে। এখানে একটা মাছ পায়ার হবে উপরে, যে নেট বা আমরা জালি বলি বাংলাতে, জালি বা নেট। উপরে স্টিলের বা একটা নেট হবে, এটা মুখ বন্ধ করা হবে। ওই পানিটা উপরে পানিটা এখান দিয়ে চলবে। ওইগুলো 5, ওই যে রাখা হয়েছে এগুলো 5 গাছালা যে পাইপটা 5 দিয়ে এখান থেকে পানি চলে যাওয়ার ব্যবস্থা আর কি সব। পুরোটা আপনাদেরকে একবার দেখাই, দেখুন তাহলে বুঝতে পারবেন সহজে। খুব সুন্দর করে দেওয়া হয়েছে। মানে এটা আর একটা বাথরুমের এই দেখাইতেছে আপনাদেরকে। এগুলো নাতুর যা থাকে, নাতুর এগুলো পরিষ্কার করে না এই জিনিসগুলো, এই জন্য একটু কাঁচরা দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে না। এখানে হবে আপনার কাউন্টার বেসিন হবে এখানে। আর ওই কাউন্টারের যারা বড় করে বেসিন দেয়, দুটো বেসিন হবে এখানে ডাইরেক্ট বড়। এটা হলো আপনার ড্রেন পাইপ, বেসিন থেকে যে পানি যাবে কাঁচরা পানিগুলো, এটা তারপরে এটা দুটোতে পানি নেমে এসে এটার মধ্যে পড়বে। এটা হলো ফ্লোর টপ, ঠিক আছে। দেখা যাচ্ছে না, এই দিয়ে ঢাকানো হয়েছে সিমেন্ট দিয়ে, মশলা দিয়ে। আর এই যে কালো পাইপটা এটা হলো এসির পাইপ, ঠিক আছে। এটা দিয়ে এখানে পানি আসলো, আর উপরে যে পানিটা পড়বে ওটা এই উপর দিয়ে পড়বে, এখানে মাছ পা লাগানো হবে। তো এই তিনটা থেকে পানিটা এটা যাবে, এটা দিয়ে তারপর এই পাইপ হলো ড্রেন পাইপ, এটা দিয়ে পানিটা কাঁচরা পানিটা বাহির হইয়া এখান দিয়ে ডাইরেক্ট বাহিরে চলে যাবে। দেখতে পাচ্ছেন ডাইরেক্ট বাহিরে চলে যাবে। এখানে ওয়াইটি দিয়ে আরেকটা মাছ পায়ের আরেকটা ড্রেন পাইপ দেখা যাচ্ছে। এটা হলো হাম্মামের বাথরুমের ভিতরে যে
ইয়াটা হবে, মাছ ফায়ারটা হবে পানি যাওয়ার জন্য, গোসলের যে পানি যাবে ওইটার জন্য আবার এখানে আরেকটা দেওয়া আছে। তারপর এখানে আরেকটা বেসিন আছে বাথরুমের ভিতরে, বেসিন, ওয়াশ বেসিন। এটা হলো ওয়াশ বেসিনের ড্রেন পাইপ। দেখুন এটা টপের পোলার টপের মধ্যে এসে পড়েছে। এটা হলো এসি এর ড্রেন পাইপ, এখানে এসে পড়েছে। এই দিক থেকে আরেকটা এসির পাইপ এসেছে, ওটাও টপে গেছে, ঠিক আছে। এখানে একটা মাছ পাইপ দেওয়া হয়েছে, এখানে যে গোসল করার জন্য, বা এই যে এখানে সাথে এখানে শাওয়ার মিক্সার হবে গোসলের, ঠিক আছে। যে পাইপ রাখা হয়েছে এখানে গোসলের যে শাওয়ার মিক্সার হবে, এখানে যে মাছ পাওয়ারের পাইপ রাখা হয়েছে, এখানে উপরে মাছ পাওয়ার হবে কাঁচরা পানি যাওয়ার জন্য। এই পানি, এটাও কাঁচরা পানি যাওয়ার জন্য উপরে যে ফ্লোর উপরে যে পানিটা হবে গোসল করার পরে বা হাত ধোয়ার পরে, এই পানিটা যাওয়ার জন্য এই দুইটাই রাখা হয়েছে। এটা হলো বড়টা, এই তিনটা, এইটার মধ্যে এই পাইপটা দিয়ে ড্রেন পাইপ, এটা দিয়ে পানি সোজা এখান দিয়ে বাইরে চলে যায় কাঁচার পানিটা। আর এটা হলো কমেট, ওয়াশ কমেটের যে পাইপ, এটা হলো কমেট, ইংলিশ কমেট হবে। এটা হলো পানির ট্যাঙ্কি, ফ্রেশার পায়খানা বারবার যে কাঁচরা পানিটা এখান দিয়ে চলে যাবে, এটা পানি ওয়াশ এখানে কমেটটা বসবে, ইংলিশ কমেটটা এটার মধ্যে বসানো হবে, ঠিক আছে। এটা হলো কাঁচরা ড্রেন লাইন, চলে যাবে কাঁচরাগুলো এখান দিয়ে চলে যাবে সব। এটা হলো আউট, পুরো কাঁচরা সব বাইরে চলে যাবে।